গাইজ, আমি স্নেহাশিস। আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। সো ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল ড্রিম লিভ এক্সপ্লোর। চ্যানেলটা তোমরা খুব ভালো রেসপন্স দিচ্ছ। আমি চাই তোমরা আরও ভালো রেসপন্স দাও। আর চ্যানেলের যা যা ভিডিও বা যা যা ব্লগ আসছে তোমরা পুরোপুরি ভিডিওটা দেখো প্লিজ, তোমাদের কাছে রিকোয়েস্ট। কারণ যদি পুরো ভিডিও না দেখো তোমরা বুঝতে পারবে না যে আজকের ব্লগটা কী হতে চলেছে। একটা মানে ছোট্ট সারপ্রাইজ তোমাদের সকলের জন্য। তো আজকে আমরা বেসিক্যালি আজকে একটা মানে বলতে গেলে ফ্যামিলি একটা কার বুক করতে যাচ্ছি। তো দেখা যাক, আমরা শোরুমে যাই, দেন আমরা ডিসাইড করব ওখানে গিয়ে। ততক্ষণ তোমরা ব্লগটাকে দেখতে থাকো আর ভিডিও লাস্ট অবধি থেকো, তোমরা ভিডিওটাকে পুরো দেখো। তো আর মাস্ক কেন পরেছি, ও হ্যাঁ এটা তো বলতেই হবে, অবশ্যই বলতে হবে। মাস্ক এই কারণে পরেছি বিকজ তোমরা হয়তো সবাই জানো যে করোনার ব্যাপারটা আবার মানে বাড়ছে রীতিমতো। কলকাতার এরিয়াতে এখন আবার টোটালি আবার একটু শীর্ষে রয়েছে কলকাতা করোনার দিক থেকে। তো আমরা চাইছি দর্শক বন্ধুরা যারা তোমরা দেখছো এই ব্লগটা, তাদের প্রত্যেককেই বলছি নিজের সেফটি নিজের কাছে। তো তোমরা সকলে মাস্ক ইউজ করো আর স্যানিটাইজার ইউজ করো, যেখানেই যাও না কেন অবভিয়াসলি সেগুলো ক্যারি করো। চলো। সো ফাইনালি দর্শক বন্ধুরা আমরা পৌঁছে গেছি আমাদের ডেস্টিনেশানে। এই যে দেখতে পাচ্ছ অনেকগুলো গাড়ি এখানে রয়েছে। সো আমরা এবার একটা একটা করে দেখব, দেন ভেতরে একটু কথা বলতে হবে কিছু কাগজপত্রের ব্যাপারে। তো দেন তারপরে সব কিছু বলছি। তো চলো শোরুমের ভেতরে ঢোকা যাক। সো বন্ধুরা দেখতেই পারছো আমরা শোরুমের ভেতরে ঢুকে বসে ওয়েট করছি। তো এখন গাড়ির ব্যাপারে আলোচনাও চলছে। সো দেখা যাক গাড়ির কী কী ফিচার্স আছে অ্যান্ড ডিসঅ্যাডভান্টেজ অ্যাডভান্টেজ কী কী আছে সব কিছুই জানবো, জানার পরে ফাইনাল করব। এখনো আসেনি, লেটসি কতক্ষণের মধ্যে আসে, বাট আমরা আশা করছি জলদি চলে আসবে।
যে গাড়িটা আমরা নেব ফাইনালি, তো সেখানে আমরা চলে এসেছি। আমরা দেখলাম, আর এবার আমরা তো শোরুমের ভেতরে গিয়ে কিছু কথাবার্তা ডিসকাশনস করে দেন আমরা ফাইনাল করব যে আমরা কোনটা নিচ্ছি। আপাতত আমাদের ওইটাই পছন্দ হয়েছে। সো ভেতরে যাই, ভেতরে গিয়ে অফিসিয়ালি কথা বলি, দেন তারপরে বাকিটা হয়ে যাক। অ্যান্ড ফাইনালি এরা যেটা বললো যে আফটার 1 উইক উই ক্যান গেট আওয়ার কার। সো আমরা এক সপ্তাহ পরই পেয়ে যাচ্ছি গাড়ি। সো সকলে দেখতেই পাচ্ছ ডকুমেন্টেশনে কাজ চলছে, সাইন করা হচ্ছে কাগজে। সো আমাদের সব কিছু ডান, আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো দেখা হচ্ছে পরের ব্লগে।